আলহামদুলিল্লাহ, আমরা যশোর ট্র্যাক্টর হাউসে এসেছি একটা ট্র্যাক্টর ক্রয় করতে। তো খুব কম রেটে এই ট্র্যাক্টরটি ক্রয় করেছি, হল্যান্ড tt55। তা আপনারা যদি তারা ট্র্যাক্টর ক্রয় করার ইচ্ছে থাকে তো এখানে আসতে পারেন। এখানে খুব ভালো মানে ট্র্যাক্টর খুব কম দামে সচরাচর সেল দেয়। আমাদের ট্র্যাক্টর কিনে খুব ভালো লেগেছে। আপনারা এখানে আসবেন, ট্র্যাক্টর ক্রয় করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যশোর ট্র্যাক্টর হাউসে ট্র্যাক্টর সেল আপডেট নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ট্র্যাক্টরটা আপনারা দেখতে পাচ্ছেন এটা বিক্রয় হয়ে গেছে 3,20,000 টাকা রোটাভেটার সহ দাম দেওয়া হয়েছিল, কিন্তু খালি ইঞ্জিন এটা 2,80,000 টাকায় বিক্রয় হয়ে গেছে। তো এই ট্র্যাক্টরের জন্য আপনারা কেউ আর কল দিবেন না। এছাড়াও আমাদের আরও ট্র্যাক্টর আছে যশোর ট্র্যাক্টর হাউসে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলের আরও ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখতে পারেন অথবা কমেন্টস করতে পারেন, বা আপনারা সরাসরি যশোর ট্র্যাক্টর হাউসে এসে ট্র্যাক্টরগুলো দেখে ক্রয় করতে পারবেন। প্রতিদিনের রিসেলিং ট্র্যাক্টরের ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।